আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। দেখো বন্ধুরা, তোমাদের মাঝে আরো 5টি নতুন ড্রাইভিং টয় নিয়ে হাজির হয়েছি। তো ফার্স্ট লিস্টে যেটা আছে বন্ধুরা, দেখো খুবই চমৎকার, কিউট এবং স্মল একটি আর্মি ট্রাক। এটা খুবই চমৎকার এবং লুকটা অনেক সুন্দর। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলো ফার্স্ট ট্রাকটি আমরা ড্রাইভ করে দেখাই। লেটস গো। পিপি। পিপ পিপ। তো বন্ধুরা, আমরা এইটাকে এখানে পার্কিং করলাম। আরো আমাদের সাথে সেকেন্ড ট্রাই গুলো যেগুলো আছে সেগুলো আমরা তোমাদেরকে দেখাবো। তো লেটস গো। বন্ধুরা, দ্বিতীয় নাম্বার ট্রাকটিও অনেক চমৎকার এবং সুন্দর। এটাও একটি আর্মি ট্রাক। তো লেটস গো। পিপ। অসাধারণভাবে এটি ড্রাইভ হলো বন্ধুরা। তো আমরা ঠিক ফার্স্ট ট্রাকের পেছনে এটাকে পার্ক করলাম। তো পরের ট্রাইগুলো আমরা তোমাদেরকে ড্রাইভ করে দেখাই। বন্ধুরা দেখো, এটি একটি সুপার BMW প্রাইভেট কার। এটি স্কাই কালার, অনেক সুন্দর। তো লেটস গো, চলো বন্ধুরা এটাকে ড্রাইভ করি। ওয়াও, অসাধারণ, সত্যি অসাধারণ, নাইস, চমৎকার। ওয়াও, এটাকেও সেম পার্কিং করা হলো বন্ধুরা পেছনে। তো বাকি টয়গুলো ড্রাইভ করে দেখাই, চলো বন্ধুরা। ওয়াও, এটি একটি ইয়েলো কালার ট্রাক, ড্রাম ট্রাক বন্ধুরা। তো লেটস গো, এটাও ড্রাইভ করে দেখানো হচ্ছে। ওয়াও, অসাধারণ অসাধারণ বন্ধুরা, নাইস, সত্যি চমৎকার। ওয়াও, এটাকে মোট আমাদের একটা, দুইটা, তিনটা, চারটা, আর আমাদের 5 নম্বরে যেটি আছে এটি একটি জিপ, নেভি ব্লু জিপ গাড়ি। ওয়াও, এটাকে প্রাইভেট পার্কিং করলাম বন্ধুরা। তো তোমরা যারা এই ধরনের টয় কালেকশনগুলো পছন্দ করো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। থ্যাংকস ফর ওয়াচিং দ্য ভিডিও। থ্যাংক ইউ সো মাচ।